আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে ওয়েলকাম জানিয়ে শুরু করছি বাচ্চাদের খাবার রেসিপির আরও একটি পর্বে। বর্ষাকাল হোক আর শীতকাল, যে কোনো সিজন পরিবর্তনের সময় আমাদের ছোট বাচ্চারা সবার আগে সর্দি কাশি এই ধরনের ঠান্ডাজনিত সমস্যায় আক্রান্ত হয়। আর বাচ্চাদের ঠান্ডা লেগে গেলে বুকে কফ জমে যায়, রাতে ঠিক মতন ঘুমাতে চায় না, মুখে রুচিটাও চলে যায়, তারা সারাক্ষণ ঘ্যান ঘ্যান করতে থাকে। আর ওরা যেহেতু ছোট মানুষ, কিছু বলতেও পারে না যে ওদের কী সমস্যা হচ্ছে। আর এগুলো দেখে আমরা মায়েরা কিন্তু খুবই দুশ্চিন্তায় পড়ে যাই। তো প্রিয় দর্শক, আমি আজকে খুব সহজ ৩টি হোম রেমেডি সবার সাথে শেয়ার করছি, যার উপকরণগুলো আপনারা বাসায় খুব সহজে পেয়ে যাবেন। আর এই রেমেডিগুলো যদি বাচ্চাকে সর্দি কাশির সময় দেওয়া হয়, তার ফলাফল আপনারা ৩ থেকে ৪ দিনের মধ্যেই খুব তাড়াতাড়ি লক্ষ্য করতে পারবেন। আর বাচ্চারা রাতেও খুব নিশ্চিন্তে ঘুমাবে। দর্শক, প্রথম যে রেমেডিটা শেয়ার করব সেটা বানাতে খুব সহজ কয়েকটি উপকরণ লাগবে, যেগুলি আমাদের বাড়িতে সবসময় অ্যাভেলেবল থাকে। রেমেডিটি তৈরি করতে আমি এখানে হাফ কাপের মতন খাবারের পানি ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি আদা কুচি। আমি এখানে এরকম একটি স্লাইসের আদা নিয়েছি এবং ছোট করে কুচি করে নিয়েছি, এবং দিয়ে দিচ্ছি এখানে 2টা গোলমরিচ আমি এরকম গুঁড়া করে নিয়েছি। আপনারা গুঁড়া না দিতে চাইলে সরাসরি 2 থেকে 3টা আস্ত গোলমরিচ দিয়ে দিতে পারেন। দর্শক, খুব ভালোভাবে মিডিয়াম হিটে রেখে এটাকে জাল করে নিতে হবে, যাতে করে এগুলার যে নির্যাস বা স্ট্র্যাক থাকে সেগুলো যাতে পানির সাথে ভালোভাবে মিশে যায়, তাহলে খুব ভালোভাবে কাজ করবে। যখন দেখবেন যে পানিটার রং একটু পরিবর্তন হয়ে এরকম হলুদ বর্ণের ধারণ করেছে, তখন চুলা থেকে নামিয়ে একটি ছাঁকনি দিয়ে ছেঁকে ফেলতে হবে। দর্শক, তারপরে এটার মধ্যে হাফ থেকে 1 চামচের মতন খাঁটি মধু দিয়ে দিবেন। দর্শক, সর্দি কাশিতে বাচ্চাদের মধু খুবই উপকারী একটি খাবার। আদা, মধু, গোলমরিচের এই রেমেডিটি বাচ্চাদেরকে খুব দ্রুত কাশি সর্দি সারিয়ে তুলবে, মুখে রুচিও আনতে সাহায্য করবে, শরীরকে গরমও রাখবে। আর এই যে মধুটা দিচ্ছেন বা আদা, গোলমরিচ, এগুলা যে প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লামেটারি, অ্যান্টি অক্সিডেন্ট বা অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিসগুলো থাকে, এগুলা কিন্তু বাচ্চাদের সর্দি কাশি সারিয়ে তোলে। আর খুব দ্রুত বুকে জমে থাকা যে কফটা আছে সেটা সারিয়ে তোলে। সর্দি বা শ্লেষ্মাগুলোকে গলিয়ে দিয়ে পটির সাথে বের করে দিতে সাহায্য করে। আর আপনারা হয়তো ভাবছেন যে কতটুকু খাওয়াবেন বাচ্চাকে, নাকি পুরোটুকুই দিয়ে দিবেন। তো আমি 3টে রেমেডি দেখানোর পরে পরিমাণটুকু বয়স অনুযায়ী বলে দিব। দর্শক, এবার আমরা আমাদের দ্বিতীয় রেমেডিটি দেখে নিব। আর এই দ্বিতীয় রেমেডিটির জন্য আপনাদেরকে রান্নার প্রয়োজন পড়বে না। রেমেডিটি তৈরি করতে একটি পরিষ্কার গ্লাসে হাফ কাপের মতন কুসুম গরম পানি নিয়ে নিতে হবে। আর গরম পানি নিয়ে নেওয়ার পর এটার মধ্যে খুবই সামান্য লেবুর রস যুক্ত করে দিতে হবে, এবং সামান্য একটু তুলসী পাতার রস যুক্ত করে দিতে হবে। দর্শক, লেবুর রস এবং তুলসী পাতার রস সর্দি কাশিতে দারুণ প্রভাব ফেলে এবং বাচ্চাদেরকে খুব দ্রুত সারিয়ে তুলতেও সাহায্য করে। এবং এটার মধ্যে আবারও একটু সামান্য মধু যুক্ত করে দিচ্ছি। আমি মধুর উপকারিতা সম্পর্কে আমার প্রথম রেমেডিটাই বলে দিয়েছি। তো এইটা আপনারা বাচ্চাদেরকে সর্দি কাশির সময় যদি দিতে পারেন, তাহলে বাচ্চারা খুব দ্রুত সর্দি কাশি থেকে সেরে উঠতে সাহায্য করবে, মুখের রুচিটাও আনবে। এখন আমরা তৃতীয় রেমেডিটা দেখে নিচ্ছি। তৃতীয় রেমেডির জন্য আবারও পরিষ্কার একটি পাত্রে আমি হাফ কাপের মতন খাবার পানি নিয়ে নিচ্ছি। 3টা লবঙ্গ দিয়েছি, আর এখানে সামান্য একটা স্লাইস আদা এবং কিছু তুলসী পাতা আমি ভালো করে পিষে নিয়েছি। আর এটা এখন দিয়ে দিব আমাদের পানিতে। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে মিডিয়াম লো হিটে রেখে জাল করে নিতে হবে, যাতে সব কিছুর রস খুব ভালোভাবে পানির সাথে মিশে যায়। যখন দেখবেন পানিটার রং পরিবর্তন হয়ে এসেছে এবং খুব ভালো একটা স্মেল আসছে, তখন আবারও একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। তো দর্শক, এবার আমি আপনাদেরকে কোয়ান্টিটিটা একটু বলে দিব যে আপনারা কতটুকু পরিমাণে দিবেন। তো যদি ছোট বাচ্চা হয়, অর্থাৎ 1 বছরের বাচ্চা হয়, তাহলে আপনারা এরকম একটা চামচের 1 চা চামচ করে দিনে 2 থেকে 3 বার দিতে পারেন। দর্শক, বাচ্চা যদি ধরুন 1 বছরের ওপরে 2 থেকে 3 বছর বয়স হয়, তাহলে আপনি চা চামচে 2 চামচ করে দিনে 2 থেকে 3 বার দিতে পারেন। আর 3 বছর বা 4 বছর বা তার ঊর্ধ্বে বাচ্চা হয়, তাহলে তার বয়সটা বুঝে কোয়ান্টিটিটা এরকমভাবে বাড়বে এবং দিনে 2 থেকে 3 বার দিবেন। তো দর্শক, এরপরে যত বড়ই বাচ্চা হোক না কেন, আপনার ছোট একটি কাপের হাফ কাপের ওপরে কিন্তু বাচ্চা খেতে পারবে না। কারণ এই যে হোম রেমেডিগুলো তৈরি করা হয়েছে, এর উপকরণগুলো কিন্তু খুবই গরম, শরীরকে গরম করবে, পাশাপাশি অতিরিক্ত খেয়ে ফেললে পেটটাও গরম করে দিতে পারে। তো বাচ্চাদের কিন্তু পেটের সমস্যাটা হয়ে যেতে পারে। আর এই জন্য আপনার বাচ্চার বয়স বুঝে কিন্তু কোয়ান্টিটিটা দিতে হবে।
তো আমি একটা মিনিমাম আইডিয়া দেওয়ার আপনাদেরকে চেষ্টা করলাম। দর্শক, আমি আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং রেমেডিগুলো বাচ্চাদের অনেক বেশি উপকার দিয়ে থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যুক্ত হব নতুন আরও একটি রেসিপিতে।